imagine Salman in Salman like almost সো গাইস, আপনারা যেরকম জানেন আমাদের সালমান ভাই দেশি ইমরান হাশমি নতুন ভিডিও বানাইছে। খুব জোস, খুব জোস। আর ওখানে আমাদের শ্রমিক ভাই বলেছে সে আমাদের ভাইকে এরকম হট আর কোনো সময় দেখি নেই। বাহ বাহ, মানুষ বন্ধুর এই রূপ দেখতে পারে, আমি তো জানতামই না। আহা, এত অমর বন্ধুত্ব আপনি আর কোথাও পাবেন? কদিন পরে দেখবেন সালমান 2টা হাত ইউজ করতেছে। আমাদের দেশি জনি সিন্স আজকে নটি বাংলাদেশ গড়ে তুলবে, নটি আমেরিকা নটি আমেরিকা আজকেতে বাসার পোলা পায় নটি বাংলাদেশ দেখবি, বুঝছস? আমগো বড় ভাই কোপা খেলতাছে, আল্লাহ জানে কোনাতে মার্ডারে ধরে লইছে। আমার দেখা মন চাইছে গান্ডা সহ বদনামারি ফকিন্নির বাচ্চা, কি অভদ্র ছেলে। আসলে হালা কবেই ভদ্র ছিল যে অভদ্র নাটক করতেছে ফকিন্নি চুদা। আসলে না, তাসিন বড় ভাই ঠিকই কইছিল, এই পোলার কুত্তার লেজ জীবনে সোজাইব না। এটা কুত্তার লেজ না, আল্লাহ, এটা কুত্তার লেজ না, আমি বলি এটা সালমানের লেজ। কুত্তার লেজ সোজা হইব না, সালমানের লেজ কি বাল সোজা হইব? ভাই তুমি সাবস্ক্রাইবার্স কমাইছো, আমরা কমাইছি, আমরা কষ্ট কইরা কমাইছি। এত কষ্ট আমি কই রাখি কও? তো কষ্ট কইরা কমাইছি আমরা সাবস্ক্রাইবার্স। কদিন পরে তো নটি বাংলাদেশ ইউটিউবে গইরা লেব। আর কি করার আছে, চলো। আমি না ওর ভিডিওটা দেখবো আজকে, দেখি কিরকম সুন্দর ভিডিও। চলো টিজারটা দেখা আসি। টিজারে প্রথমে সালমান কান্দাছে, তারপরে মেয়ে পড়ে গেছে, এখন চোখ মিলাতে পারতেছে না। কি রে ভাই, কি চলতেছে নাকি? ক্যামেরা, এই যে মদন পাঠ, দি গ্রেট মদন। আচ্ছা আসো না, পেয়ারাটা খাও না, পেয়ারা লবণ দিয়ে নেই মনে হয়। বুঝমার, আসো আসো। ডাইরেক্টরের হাসি তাসিন নেশানকে বলতে হবে। কি হাসি তার, দেখ না। মানে এগুলা কি তাসিন নেশানের ভাষায় মুসরিন, আমি আর বলতে যেতেছি না। এই যে সালমান মতো দেখে সে কোনো সময় এত হট ইমাজিন করে নেই। হট, খুব বেশি ভালোবাসা আমার আর সহ্য হইতেছে না, আমার আর সহ্য হইতে আসে না। আল্লাহ জানে আমি বাজবো নাকি গানটা দেখা। এবারে তুই একতারা বাজানো বন্ধ কর। হয়েছে ফকিন্নি, আবার একতারা বাজায়। এটা না সফট পর্ন, আসলে পুরা এরকম সফট পর্ন। সানি লিওন, এটা সানি লিওন, দেশি সানি লিওন, একেবারে দেশি মা। চেহারা দেখ কেমন সম্ভব, দিল ঢুকায় একবারে পেটে দিল ঢুকায়। তোমার আমার প্রেমের শুরুতে কিছু ছিল যে বলা, করতেটা কি চাইতেছে সলমান মুক্তা যা ছিল মনে তুমি গোপনে শোনো সেই কথা। তারপরে কাছে আমায় ডেকে তুমি বলো আমাকে শুধু সেই কথা। বলো না তুমি সব কিছু যা যায় না বলা, ভুলে সব ধরনের ভাবনা ভুলে যায় না। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে। কোন জায়গায় কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরো কাছে আসো না, পাশে বসো না, কোনো
চেপে একটু অভদ্র মন হতে চাচ্ছে, আসো না মেলে দিয়ে তোমারই সেই চুল, করে ফেলি দুজনা কিছু আবেগী ভুল। তোমারই দু চোখের কাজল যে করেছে তো পাগল, ভিজে গেছে চাদর বৃষ্টি আর বাদল, মেঘে ঢাকা চাঁদ তুমি তোমারই হাত ধরে হবে সারা রাত মহা স্বপ্ন। শুধু অকারণ ছেড়ে যেতে হয়, এখন আমি তোমার তুমি শুধু আমার, আর একটু সময়, খুব বেশি ভালোবাসা আমায় ভাই আমি ওই গান করেছে অসহায়। তাই আমি আর এত গান দেখাবো না, তোরাও দেখছিস। তো তাইলে আমি ভিডিও আর আঁকাইতে চাইতাছি না, তোমরাও জানো আমিও জানি সালমান কিরকম ভালো না। জেসিয়া ইসলাম রেও ছাইরা চইলা গেল, আসলে জেসিয়া ইসলামের মধ্যে আসেও বাকি চিকনা বুড়ি কোথাকার ফকিন্নি একটা। পাশে আমার ফ্রেন্ড একতারা ভাইঙ্গা লাইছে, এগুলো ভাল লাগে দেখছো। জেসিয়া ইসলাম কত কুফা, জেসিয়া ইসলামের কথা কইছে আর আমার ফ্রেন্ড একতারা ভাইঙ্গা লাইছে আমার। আমি পায়খানা করবো না, পায়খানা করবো না, পায়খানা করবো না। পায়খানা খুব দরকার, পায়খানা জীবন বাঁচায়। আজকে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। तू नंगा ही तो आया है क्या घंटा लेकर जाएगा, अपना टाइम आएगा।